শীতকালে বা আবহাওয়া পরিবর্তনের সময় সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট যেন আমাদের সবার নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি কি জানেন? ঘরোয়া কিছু সাধারণ উপায়েই এই সমস্যাগুলো সহজে দূর করা যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 5টি ঘরোয়া সমাধান যা আপনাকে স্বস্তি এনে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার প্রতিদিনের জীবনে এগুলো কাজে লাগবেই। নাম্বার 1, গরম পানির ভাপ সর্দি এবং বন্ধ নাক খুলে দেওয়ার জন্য অত্যন্ত কার্যকর। এটি শ্বাসতন্ত্রের জমাট কফ সহজেই বের করতে সাহায্য করে। একটি বড় পাত্রে গরম পানি নিয়ে তার উপর ঝুঁকে পড়ুন এবং একটি তোয়ালে দিয়ে মাথা ঢেকে ভাপ নিন। এতে নাকের বন্ধ ভাব কমবে এবং আরাম পাবেন। নাম্বার 2, আদা মধুর চা। আদা এবং মধু প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এটি গলার ব্যথা এবং কাশি দূর করতে সাহায্য করে। 1 কাপ গরম পানিতে কয়েকটি আদার টুকরা ফুটিয়ে তাতে মধু মিশিয়ে পান করুন। দিনে 2 থেকে 3 বার এই চা পান করলে দ্রুত উপকার পাবেন। নাম্বার 3, লবণের পানিতে গার্গল। গলা ব্যথা এবং শুষ্ক কাশি থেকে মুক্তি পেতে লবণের পানি দিয়ে গার্গল করুন। হালকা গরম পানিতে 1 চিমটি লবণ মিশিয়ে দিনে অন্তত 2 বার গার্গল করুন। এটি গলা পরিষ্কার করবে এবং আরাম দেবে। নাম্বার 4, তুলসী ও লবঙ্গের চা। তুলসী পাতা এবং লবঙ্গ প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি শ্বাসকষ্ট এবং সর্দি দূর করতে কার্যকর। একটি পাত্রে পানি ফুটিয়ে তাতে তুলসী পাতা এবং লবঙ্গ যোগ করুন। পানীয়টি ঠান্ডা হওয়ার আগেই পান করুন। নাম্বার 5, গুড় এবং তিল। শীতকালে গুড় এবং তিল শরীর গরম রাখতে সাহায্য করে এবং কফ কমায়। প্রতিদিন 1 চামচ তিল এবং 1 টুকরো গুড় একসাথে চিবিয়ে খান। এটি দ্রুত শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক করতে সাহায্য করবে। এগুলোই ছিল সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট দূর করার সহজ এবং কার্যকর 5টি উপায়। এই ঘরোয়া সমাধানগুলো সহজলভ্য এবং সম্পূর্ণ প্রাকৃতিক। যদি এই টিপসগুলো আপনার উপকারে আসে তাহলে আমাদের জানাতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে দ্য কিউরিয়াস মাইন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে।